नमस्कार बंधुरा आपनारा देखছেন खुकू किचेन यूट्यूब चैनल। माछ भात जेमन बांगालिर प्रिय खाबारेर जायगा दखल करे रयेछे तेमनि माछ धरा चिरंतन अभ्यास प्रत्येकटा बांगालिर कम बेशी रयेछे। आज आमि एकटा अभिनव पद्धतिते पुकुरे माछ धरछि। आमि समपरिमाण तुष गुঁড়ো और आटा एकसंगे मिक्सड करे निये माछेर खाবার तैरी करछि। আমি এবার জালের মধ্যে মাছের খাদ্য ফেলছি। বর্ষাকালে কানায় কানায় পুকুর জলে ভর্তি থাকে। এই পদ্ধতিতে আপনারা সহজে মাছ ধরতে পারবেন। একটা স্লিভার এবং একটা কই মাছ পড়েছে। দেখুন বন্ধুরা, দুটো স্লিভার কাপ একটা তেলাপিয়া মাছ পড়েছে। এবার কিছু পড়েনি, জালটা আবার পেতে দিচ্ছি। দেখুন বন্ধুরা, আরো একটা স্লিভার কাপ আর একটা তেলাপিয়া মাছ পড়েছে। এখন মাছ কাটতে বসে গেছি। মাছগুলো সব কেটে রেখে আমি পেঁপে নামাতে চলে এসেছি। এখন পেঁপেটা কেটে নিচ্ছি। दो चामच हलुद गुঁড়ো दिएছি, 1 চামচ লবণ দিয়ে ভালো করে মাছগুলো মাখিয়ে কড়াইতে দিয়ে ভেজে নেব। মাছগুলো আমার ভাজা হয়ে গিয়েছে। এখন আমি কয়েকটা রসুন, আদা, জিরে, মরিচ, দুটো লাল মরিচ একসঙ্গে বেটে নেব। কড়াইতে 5 ফোড়ন দিয়ে দিচ্ছি। এর মধ্যে 1 চামচ হলুদ দিয়ে দেব। পরিমাণ মতো লবণ দেব।
ছোটো মাছগুলো হেলান্ত শাক আর আলু দিয়ে আমি শুক্তো তরকারি রান্না করছি। একটু জিরে মরিচ বাটা দিয়ে দিচ্ছি, কিছুক্ষণের জন্য ঢেকে রাখছি। ঢাকাটা খুলছি। শুক্তোর তরকারিটা হয়ে গিয়েছে, এবার নামিয়ে রাখছি। কড়াইটা পরিষ্কার করে আবার উনুনে বসিয়ে দিয়েছি। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গিয়েছে, তেলের মধ্যে দিয়ে দেবো 5 ফোড়ন, কাটা পেঁয়াজ, কাটা কাঁচা লঙ্কা, কেটে পরিষ্কার করে রাখা পেঁপে আলুগুলো আমি কড়াইতে দিয়ে দেব। এর সঙ্গে দিয়ে দিচ্ছি 2 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লবণ। এগুলো একটু ভালোভাবে নাড়াচাড়া করে কষিয়ে জল ঢেলে দেব। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ঢাকাটা খুলছি। তরকারিটা মোটামুটি সেদ্ধ হয়ে গিয়েছে, তরকারির মধ্যে ভাজা মাছগুলো দিয়ে দেব। এবার দিয়ে দেবো বেটে রাখা মশলাগুলো। মশলা দিয়ে আমি একটু হালকা করে নাড়াচাড়া করে দিচ্ছি। আবার কিছুক্ষণের জন্য ঢেকে রাখছি। তরকারি দুটো খেতে খুব সুন্দর হয়েছে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং বন্ধুদের মধ্যে বেশি বেশি করে শেয়ার করুন। নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।